পর্বত যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। সাধারণত আমরা পর্বতের মনোমুগ্ধকর রূপ দেখে থাকি, তবে কখনো কখনো এই পর্বত ভয়ঙ্কর রূপ লাভ করে থাকে। আর পর্বতের এই ভয়ঙ্কর রূপের নাম আগ্নেয়গিরি। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ফলে সৃষ্ট দুর্ঘটনার কথা আমাদের সকলেরই কম বেশি জানা আছে। আগ্নেয়গিরি একটি ভৌগোলিক প্রক্রিয়া। প্রতি বছর প্রায় 60টি আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটে। বর্তমানে প্রায় অর্ধসহস্র সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে, আর এসব আগ্নেয়গিরি ছড়িয়ে আছে পৃথিবীর প্রায় 81টি দেশে। সক্রিয় আগ্নেয়গিরি মানে এই নয় যে এসব আগ্নেয়গিরি থেকে এখন অগ্নুৎপাত হচ্ছে। বিজ্ঞানীদের মতে সম্প্রতি অগ্নুৎপাত হয়েছে এবং আগামীতে অগ্নুৎপাত হতে পারে, এসব বিবেচনা করে এই আগ্নেয়গিরিগুলোকে সক্রিয় হিসেবে ধরা হয়। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে আগ্নেয়গিরি উৎপত্তি ঘটে? আমরা জানি ভূপৃষ্ঠের অভ্যন্তরভাগে যতই যাওয়া যায় উত্তাপের মাত্রা ততই বেড়ে যায়। যদিও ভূগর্ভের উপাদানসমূহ গলিত অবস্থাতে আছে, কিন্তু পৃথিবীর উপরিভাগের শিলাস্তর সমূহের এই উপাদানগুলো গলিত হলেও স্থিতিশীল অবস্থাতে আছে। কোনো কারণে এই চাপের পরিমাণ কমে গেলে পৃথিবীর অভ্যন্তরভাগের পদার্থসমূহের স্থিতিস্থাপক অবস্থার পরিবর্তন হতে পারে, আর এর ফলে ওই পদার্থের তরল কোনো ভঙ্গুর কিংবা দুর্বল স্তরের মাঝে বের হয়ে আসার ফলে আগ্নেয়গিরি উৎপত্তি হয়। উদগীরণ ক্রিয়ার উপর ভিত্তি করে আগ্নেয়গিরিকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়। প্রথমত জাগ্রত আগ্নেয়গিরি। যে সকল আগ্নেয়গিরির মুখে সর্বদা ধোঁয়া, ছাই, গলিত লাভা, গ্যাস ইত্যাদি থাকে সে সকল আগ্নেয়গিরিকে জাগ্রত আগ্নেয়গিরি বলা হয়। দ্বিতীয়ত হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি। যে সকল আগ্নেয়গিরি পূর্বে উদগীরণ হয়েছিল কিন্তু বর্তমানে সক্রিয় অবস্থায় নেই, আবার যে কোনো সময় উদগীরণ হতে পারে, সে সকল আগ্নেয়গিরিকে সুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। তৃতীয়ত হচ্ছে লুপ্ত আগ্নেয়গিরি। যে সকল আগ্নেয়গিরি কোনো এক সময় জাগ্রত ছিল কিন্তু আসলে এর অগ্নুৎপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই, সে সকল আগ্নেয়গিরিকে লুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। অতএব বলা যায় যে কখনো কখনো লুপ্ত ও সুপ্ত আগ্নেয়গিরির মুখে পানি জমা হয়ে হ্রদের সৃষ্টি হয়, আর এ ধরনের হ্রদকে আগ্নেয়গিরির হ্রদ বলা হয়। লাভা আগ্নেয়গিরি এত ধীরে ধীরে অগ্রসর হয় যে মানুষ খুব সহজে সামনে দিয়ে হেঁটে চলে যেতে পারে। লোকজন যদি খুব দ্রুত সরে যেতে না পারে তখনই বিপদ। লাভা আগ্নেয়গিরি গ্যাসে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়েছিল ক্যামেরুনে। পথে যাওয়ার সময় লাভা তার সামনে যা কিছু পায় তার সবকিছুকে পুড়িয়ে দেয় এবং গলিয়ে দেয়। লাভা আগ্নেয়গিরির ছাই কয়েক হাজার কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে, আর এর ফলে ব্যাহত হতে পারে বিমান চলাচল।